হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুমিত্রাস ব্লগ। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি চলে আসছি দুপুরের খাবার নেওয়া। দুপুরে আজকে রান্না হয়েছে পোলাও আর মাংস। এই যে মুরগির মাংস মা রান্না করছে, আর সাথে আছে যে লেবু লেবু আর কাঁচা পেঁয়াজ নিচ্ছি আর জল। ফার্স্টে একটু জল খায় নেই। তো চলেন খাওয়া শুরু করি। আর আমার চ্যানেলটা দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট প্লিজ। মাংস নিতেছি। এটা বাটি নিয়ে বসছি ময়লা টয়লা ফালানোর জন্য। মাংসটা অনেক মজা হয়েছে, মা রান্না করছে। মা মাংস মা খায় রান্না করে, মানে সব মশলা দিয়ে মা খায় আর পরে রান্না করে। ঝুল নাই তেমন একটা, কষা কষা করে রান্না করছে। এই ধরনের খাবারের সাথে কাঁচা পেঁয়াজ খেতে আমার অনেক ভালো লাগে। কাঁচা পেঁয়াজ না হলে আমার মনে হয় কি খাবারটা জমতেছে না, সম্পূর্ণ হয় না। কালকে রাত্রে বড়ই খাইছিলাম, শুকনা বড়ই। এখন দাঁত এমন টক হয়েছে, খাইতে খুব কষ্ট হয়েছে। এই পাশে বেশি, এই পাশে একটু কম।
একটু আলু নিতেছি। মাংসের গ্রেভিটা অনেক মজা হয়েছে, আর একটু গ্রেভি হলে ভালো হইতো। আমি নর্মালি খাওয়ার মাঝে জল খাই না, খুবই কম খাই। কিন্তু আজকে খাবার মনে হইতেছে আটকে আটকে আসতেছে গলা, এই কারণে জল খাইতেছি। মাংস খাইলে হাড় চাবায় না খেলে ভাল লাগে না, কিন্তু দাঁত তো টক বড়ি খাওয়ার কারণে হাড়টা চাবাইতে অনেক কষ্ট হইতেছে। আমি একটু আগে স্নান করছি, স্নান করে ঠাকুর দিলাম, ঠাকুর দিয়ে খাইতে বসছি। মাথায় তেল দিছি, আজকে অনেক মাথা ব্যথা করতেছিল। হাড়টা খাইতে অনেক কষ্ট হয়ে গেছে, কিন্তু না খাইলে খাওয়া সম্পূর্ণ হয় না, ভালো লাগে না। দাঁত এত টক, আগে আমার দাঁত এত টক হইতো না টক খাইলে, কিন্তু ইদানিং খুব টক হয়ে যায়।
এই তো খাওয়া শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য থ্যাংক ইউ সো মাচ।